Hey beautiful, welcome to my channel. This is beauty blogger Manti. আজকে আমি তোমাদের সাথে pride inspired makeup look শেয়ার করছি। এটা আমি কিভাবে achieve করেছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটাকে last অবধি দেখতে থেকো। তো চলো ভিডিওটা start করা যাক। Let's get started. তো সবার প্রথমে আমি এখানে ইনসাইটের সিলিকন বেস প্রাইমারটা ইউজ করছি, যেটা অয়েলিয়ার কম্বিনেশন স্কিনের জন্য একদম পারফেক্ট। তারপরে আমি একটা ইনসাইটেরই ফাউন্ডেশন নিচ্ছি, যেটা আমার শেডের থেকে এক শেড হালকা, কিন্তু অক্সিডাইজ হয়ে যাওয়ার পরে আমার শেডটা নিয়ে নেয়। তারপরে আমি সুইস বিউটির কনসিলার দিয়ে আর একটা নিউড ব্রাউন লিপস্টিক দিয়ে ফেসটাকে কন্ট্রোল করে নেব। তারপরে ফেসটাকে বেক করার পরে পাউডার ব্রাশের মাধ্যমে ডাস্ট অফ করে নেব। আই শ্যাডো প্যালেটের জন্য আমি এখানে বিউটি গ্লেজের কালার স্টুডিও প্যালেট নিচ্ছি, আর এখানে একটা কোরাল শেড নিয়ে আমার আই লিডের ওপরে মানে ক্রিসের ওখানে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে আমি এখানে আমার আই লিডের একটা ডার্ক পিঙ্ক শেড একটা ফ্লাফি ব্রাশের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে একটা ক্লিন ব্রাশের মাধ্যমে আমি আমার ক্রিস লাইনের ওপরে যে এজেসগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে ক্লিন করে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কোনো এজেস না বোঝা যায়। ইনার কর্নারে আমি এখানে ইউজ করব হচ্ছে একটা ইয়েলো শেড। আর লাস্ট লাইনেও আমি সেম ডার্ক পিঙ্ক শেডটা 1/3 অ্যাপ্লাই করে নেব। ফর দ্য লেফট আই আমি এখানে একটা ব্রাইট ভায়োলেট কালার বা পার্পল কালার আমি আমার ক্রিস লাইনে একটা ব্লেন্ডিং ব্রাশের মাধ্যমে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপরে আমি আমার আইলিডটায় একটা ব্লেন্ডিং ব্রাশের মাধ্যমে ব্লু কালারটা অ্যাপ্লাই করে নেব। গাইস, আমার কাছে প্রপার লাইট গ্রিন শেডটা ছিল না, তার জন্য আমি এখানে কি করেছিলাম, ফার্স্টে একটা গ্রিন শেড আমার ইনার কর্নারে অ্যাপ্লাই করেছি, তার উপর দিয়ে ইয়েলো শেডটা অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন প্রপার লাইট গ্রিন শেডটা পেয়ে গেছি। আর আমি হাইলাইটের জন্য এখানে ইউজ করছি সেম প্যালেট থেকে শ্যাম্পেন শিমারি শেডটা। এটাই আমি আমার চিক বোনে, আমার চিনে, নোজ ব্রিজ, ফোরহেড আর ব্রাউ বোনেও অ্যাপ্লাই করে নেব। লিপস্টিকের জন্য আমি এখানে একটা নিউড শেড ইউজ করছি। সো দিস ইজ মাই ফাইনাল লুক গাইস, আই হোপ ইউ লাইক দিস লুক। So please do like, share and subscribe my channel. Till then, love you. Take care. Bye.